নমস্কার বন্ধুরা, রিনার সংসার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চলে এলাম আবার আজকে আমি একটি জামাই ষষ্ঠীর বিকেলে জামাইদের জন্য একটা খুব স্পেশাল জলখাবারের রেসিপি নিয়ে। শুধুমাত্র এক বাটি ময়দা দিয়েই বানিয়ে ফেলুন এই স্পেশাল রেসিপিটা। আমি আজকে আপনাদের জন্য বানাবো রোল সিঙ্গারা। তাই এই রোল সিঙ্গারা আমি কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটিতে দেখতে থাকুন। রোল সিঙ্গারা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, একটি আলু, আর এখানে আমি কর্নস্টার্চ বা অ্যারারুট নিয়ে নিয়েছি, আর এটা আমি তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, আর এখানে আমি নিয়েছি জোয়ান, ধনে গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। প্রথমেই আমি ময়দাটাকে মেখে নেব। তার জন্য একটা থালা নিয়ে নিয়েছি, থালার ভিতরে আমি এই এক বাটি ময়দাটাকে দিয়ে দিলাম। আর আমি এখানে একটু জোয়ান হাতে একটু ক্রাশ করে এভাবে দিয়ে দিলাম। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম। আর এখানে দিতে হবে তেল। তেলটা এখানে 2 থেকে 3 চামচ মতো দিতে হবে। আপনারা তেলের বদলে এখানে ঘিও ব্যবহার করতে পারবেন। এবার যেটা মূল পয়েন্ট হচ্ছে, এই ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম দিতে হবে। যত সুন্দর ময়াম দেওয়া হবে ততই সিঙ্গারাটা খেতে খাস্তা হবে। এই দেখুন, হাত দিয়ে খুব সুন্দর করে ময়ামটা দিয়ে দিতে হবে, যাতে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। অনেকক্ষণ ধরে ময়াম দেওয়ার পরে দেখবেন এই যে ময়দাটা যখন এইভাবে চেপে ধরলে হাতের মুঠোর মধ্যে চলে আসছে, তখনই বুঝতে পারবেন যে আমার ময়ামটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। খুব ভালোভাবে ময়াম দেওয়া হলে জলও বেশি লাগবে না মাখার জন্য। আমি অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে মেখে নেব, একেবারে জল দেব না। ময়দাটাকে মাখার সময় খেয়াল রাখতে হবে যে জল যেন খুব বেশি না হয়ে যায়। ময়দাটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে, নরম করে মাখলে চলবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আস্তে আস্তে মেখে নিতে হবে। ময়দাটা আমি খুব শক্ত করে মেখে নিলাম। এবার এটার উপরে একটু তেল দিয়ে আমি এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। এবার এটাকে আমি ঢেকে 10 মিনিটের মতো রেখে দেবো। এবার আমি সিঙ্গারার জন্য আলুর পুরটাকে রেডি করে নেব। আলুর পুর রেডি করার জন্য ঠিক এইরকমই গ্রেটার দরকার, এর থেকে বড় সাইজের গ্রেটার হলে হবে না। এবারে আলুটাকে আমি গ্রেট করে নেব। আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। আলুগুলোকে ধোয়ার জন্য আমি এরকম একটা মশারি নিয়ে নিয়েছি, দিয়ে মশারির ভিতরে আলুটাকে দিয়ে আমি এইভাবে হাত দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। কারণ এটা ডাইরেক্ট জলে ধুলে আলুগুলো সব চলে যাবে, জলের সাথে পাওয়া যাবে না। তাই এইভাবে মশারিতে ছেঁকে ধুলে পরে খুব ভালো ধোয়া হবে। এই দেখুন, শুধু আমি আলুটাকে পেয়ে গেলাম, জলটাকে ছেঁকে নিলাম। আলুটাকে আমি পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির ভিতরে আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দেওয়ার পরে আমি একে একে মশলাগুলোকে সব দিয়ে দেবো। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ মতো ধনিয়া পাউডার দিয়ে দিলাম। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর সবথেকে মেন পার্ট হচ্ছে এখানে আমি কর্নস্টার্চ বা অ্যারারুট দিচ্ছি। আপনাদের বাড়িতে যদি এই অ্যারারুট না থাকে তবে আপনারা চালের গুঁড়োও ব্যবহার করতে পারবেন। এবার আমি খুব ভালোভাবে মেখে নেব। এখানে কোনো জলের ব্যবহার করা যাবে না।
আলুটাকে আমি খুব ভালোভাবে মশলার সাথে মেখে নিলাম। এবার আমি ময়দাটাকে নিয়ে নিলাম, ঢাকনা খুলে দেখে নেব। আমি আরেকবার একটু মেখে নেব। এবার আমি এটাকে 2 ভাগে ভাগ করে নিলাম, ভাগ করে ভালো করে গোল করে নেব। এবার আমি চাকতি বেলনি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা ময়দার ডো নিয়ে আমি ভালোভাবে বেলে নেব। বেলার সময় আমি কোনো তেল বা গুঁড়ো ময়দা ব্যবহার করব না, আর খুব পাতলা করে বেলে নিতে হবে। দুটো রুটিকেই আমি এইরকম পাতলা করে বেলে নিলাম। এবার আমি একটা এরকম ছোট বাটি নিয়ে নিয়েছি, বাটিটা ঠিক রুটির মাঝে রেখে দেবো। এইভাবে রেখে দেওয়ার পরে যে আমি আলুর পুরটা বানিয়েছিলাম, সে আলুর পুরটা আমি একটা ছুরির সাহায্যে চারিদিকে দিয়ে দেবো। এইভাবে পাতলা করে করে চারিদিকে ছড়িয়ে দেবো। খুব সাবধানে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে। এইভাবে আমি এই ছুরি দিয়ে আলুর পুরটাকে চারিদিকে খুব সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এবার আমি এই বাটিটাকে তুলে নেব। এবার আমি এই ছুরিটার সাহায্যে এটাকে আমি সমান 4 ভাগে ভাগ করে নেব। এবার আমি এইগুলোকেও ছোট ছোট ভাবে ভাগ করতে থাকব। রুটিটাকে আমি চারিদিক দিয়ে সুন্দর করে পিস করে নিলাম। এবার এইভাবে টেনে এইগুলোকে আমি আস্তে আস্তে রোল করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে। আর এখানে আমি একটু জল দিয়ে দেব। জলটা দিতে হবে অবশ্যই, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। এই দেখুন, আমার একটা রোল রেডি হয়ে গেল। এই একইভাবে আমি সমস্ত টুকরোগুলোকে এইভাবে রোল করে নেব। সমস্ত সিঙ্গাড়ার রোলগুলোকে আমি বানিয়ে নিলাম। এবার এগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। এবার আমি ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এটাকে ডুবো তেলে ভেজে নিতে হবে। এবার তেলটাকে আমি খুব হাই ফ্লেমে গরম হতে দেব। তেলটা খুব গরম করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এইভাবে আমি একটা ঝান্না হাতা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি এই সিঙ্গাড়াগুলোকে ছেড়ে দেবো। এভাবে আমি আস্তে আস্তে এই ঝান্না হাতাটার উপরে ছেড়ে দেবো। দিয়ে একটু ভাজা হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বাকিগুলোকেও আমি এই একইভাবে ছেড়ে দেবো। এগুলোকে আমি 10 থেকে 15 মিনিট ধরে খুব আস্তে আস্তে ভেজে নেব। এই দেখুন, এখানে আমি অ্যারারুট দিয়েছি বলে আলুগুলো ছেড়ে আসছে না, কি সুন্দর ভিতরেই আছে। নেড়ে চেড়ে ঠিক একইভাবে আমি এগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। দেখুন, ভাজতে ভাজতে কি সুন্দর লাল হয়ে গেছে। এগুলোকে আমি পুরো লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা, আমার রোল সিঙ্গারা রেসিপি রেডি হয়ে গেছে। এটি কতটা ক্রিস্পি হয়েছে চলুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই।
এই দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। বন্ধুরা দেখলেন তো, এক বাটি ময়দা দিয়ে কত সহজেই বানিয়ে ফেলা যায় বিকেলের স্ন্যাক্স। তাই আপনারা জামাই ষষ্ঠীর দিনে জামাইকে বিকেলে বাড়িতে অবশ্যই বানিয়ে খাওয়াবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।